হ্যালো এভরিওয়ান, ওই বেলগাছটা দেখতে পাচ্ছো? হ্যাঁ, ওই বেলগাছটাই। ওই বেলগাছটার নিচে কালকে একটা পাখি পাওয়া গেছে। এই যে এই পাখিটা কি বলো তো? মা আর বাবা রেস্কিউ করে নিয়ে এসছে। ছাতু পরিষ্কার করছে, পোকা আছে কিনা দেখে খাওয়াতে হবে, খিদে পেয়েছে হয়তো। আর পাখিটা কি আর বুঝতেই পারছি না, কাকে ঠুকরেছে ঘাড়ের এখানে, কিন্তু ভাগ্যক্রমে কোনো রকমের রক্তপাত হয়নি। আর মা খাইয়ে দিচ্ছে, ছোটো ছোটো ছাতুর গোলা করে খাইয়ে দিচ্ছে। আর খুবই খিদে পেয়েছিল, তাই খেয়ে নিচ্ছে পটাপট। তারপরে আমি একটুখানি বোতলে ঢাকনা করে জল খাইয়ে দিলাম। একবারই খেলো, তারপরে কিন্তু একবারও মুখে নেয়নি। অনেকবার ট্রাই করলাম, ও আর নিলই না, মুখই খুললো না। বড় ট্যান্দর পাখি। তারপরে বুকে আটকে গেছে কিনা, গলায় আটকে গেছে কিনা, তার জন্য মা একটু মালিশ করে দিল। এবার ব্যাপারটা হচ্ছে, এটা কি পাখি এখন আমরা জানি না। আমার তো মনে হচ্ছে এটা কোকিল, বাবাও বলছে কোকিল। তা তোমরা যদি কেউ জানো কমেন্ট করে জানাও এটা কি পাখি, ঠিক আছে? আর একটু ঠিকঠাক হয়ে গেলে, চলাফেরার মতো অবস্থা হলে আমরা ছেড়ে দেবো।